হ্যালো। হ্যালো, কে বলছেন? হ্যালো, আমি বলছি। আমি কে? কোন নাম নেই? আমাকে চিনতে পারছো না? আমার বাবু সোনা। আমাকে একদম বাবু সোনা জাদুটো না বলে ডাকবে না। কেন বাবু সোনা? কেন? আমার নাম নেই? আমার নাম গৌর। নাম ধরে ডাকবে। ঠিক আছে ঠিক আছে, আজ দেখা করবে গো। ঠিক আছে, দেখা করব। আজ একসাথে হোটেলে খাওয়া দাওয়া করব। ঠিক আছে ঠিক আছে। রাখি, তুমি যা রান্না করেছো সবাই খুব আনন্দ করে খাচ্ছে, আর তোমার খুব সুনামও করছে। সবাই ভালো করে খেলেই আমাদের এই মহামারীতে লোকের কিছুটা সাহায্য করার আইডিয়াটা সফল হবে। ঠিকই বলেছ, মহামারীতে কত লোক যে কাজ হারিয়েছে। অনেকে বাইরে কাজ করত, তারা সবাই এখন গ্রামে এসে বেকার হয়ে গেছে। ঠিকই বলেছ, তাদের পাশে যতটা থাকা যায় ততই ভালো। হ্যাঁ, ঠিকই বলেছ। প্রধান মহাশয়ও তোমার খাবার খেয়ে খুব সন্তুষ্ট। সবাইকে যেন এভাবে সাহায্য করতে পারি। সবাই তো আমাদের প্রতিবেশী, তাই না? ঠিকই বলেছ রাখি। অনেক লাইন হয়ে গেছে, খাবার কুলোবে তো? আমি আবার নতুন করে রান্না করে দেব, তুমি কিছু ভেবো না কাজল। হাই হাই, কেমন আছো আমার বাবু সোনা? আবার বলেছিলে আমাকে ওই নামে ডাকবে না? ছাড়ো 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 ওসব কথা। আমরা কতদিন পর দেখা করলাম। দেখা? দেখা করে আর কি হবে? কিছু বললে তুমি? হুম, না না, কিছু বলিনি। চলো না, হোটেলে গিয়ে লাঞ্চ করি, দেরি হয়ে যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। এখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, প্রচুর ভিড়। ওখানেই চলো, বুঝলে? হ্যাঁ, চলো তাহলে। আমার বাবু এটা তুমি আমাকে কোথায় নিয়ে এলে গো? এটাই তোমার নতুন রেস্টুরেন্ট গো। এটা রেস্টুরেন্ট? এখানে তো খাবার দান করছে। আর তাতে কি হয়েছে? এটা তো আমার দিদির রেস্টুরেন্ট। হ্যাঁ, রেস্টুরেন্ট থুড়ি থুড়ি, আমার দিদি খাওয়া দান করছে। এখানে খেলেও পেট ভরবে, আর হোটেলে খেলেও পেট ভরবে। তাহলে এখানে খেলে অসুবিধাটা কোথায়? আর সব থেকে বড় ব্যাপার, দিদি খাওয়াচ্ছে, টাকাও খরচ হবে না। এতদিন পর দেখা হয়েছে, আর তুমি দানের খাবার খাওয়াতে নিয়ে এসেছো? বেশি বকবক করো না তো। তুমি লাইনের আগে চলে যাও, বলবে তোমার ভাই আমাকে এনেছে, দেখবে তোমাকে খাওয়া দিয়ে দেবে। হ্যাঁ, মেয়ে একাই খবর পাবে। কেন কেন? লাইন দাও, খাওয়ার নাও। আমি কিন্তু লাইন দিতে পারবো না, আমার অসুবিধা আছে। কেন? কিসের অসুবিধা? আমার হাঁটুতে হেডেক আছে। হাঁটুতে হেডেক? এ তো আমি বাপের জন্মে শুনিনি। আমি জানি মাথায় হেডেক হয়, আর তোর হাঁটুতে হেডেক? ফাজলামো করার জায়গা পাস না। চুপ করে লাইন দে। আরে, তুই রাখির ভাই না? কি বাজে ছেলে! হোটেলের বদলে খাবার দান করছে, সেখানে নিয়ে এসেছে। না না, গরিব, অসহায়, মিষ্টি ছেলে। তোমার প্রপোজটা আমার নেওয়াই উচিত হয়নি। তখন হ্যাঁ করেছিল যেমন। তখন বুঝতে পারিনি, ভেবেছিলাম একটা আইফোন চাইবো, কিন্তু যে রেস্টুরেন্টে খাওয়াতে পারে না সে কি আইফোন দেবে? আজ তোমার সাথে আমার ব্রেকআপ।
ব্রেকআপ? না না, এরকম করো না। আমি চললাম। না না, যেও না মুক্তা, যেও না। যা, চলে গেল। কিন্তু বন্ধুরা, তোমরা যেও না। সাবস্ক্রাইব করে দ্য বারবি প্যাশনের সঙ্গে থাকো। বাই বাই। নতুন একটা মজার ভিডিওতে দেখা হবে। ঠিক আছে।